আজকে হঠাৎ প্ল্যান, আমরা এখন আসছি মারমেইডে, যদি আস্তে আস্তে রাত হয়ে গেছে। আগে ওই সাইডটা দিয়ে ঢোকা যেত, এখন দেখে ওই সাইডটা অফ করে দিয়েছে। ভালোই হয়েছে, এটা সুন্দর লাগতেছে। কি ব্যাপার, আমার ক্যামেরাতে এরকম ব্লার আসতেছে কেন? এই তোমরা এখানে ছবি তুলবা না জাহিরা? আমার ক্যামেরাটা কেমন ব্লার হয়ে গেছে মনে হচ্ছে। এই পাশে হচ্ছে সব কটেজ গুলা। ভিতরে চলো, আসো। বলো। আজকে অনেক টুরিস্ট কক্সবাজারে, যদিও অনেক কম, মানে বৃহস্পতিবারে তো অনেক বেশি ছিল, সেই তুলনায় কম, বাট ভালোই লোকজন দেখা যাচ্ছে। আমরা আস্তে আস্তে অনেক জ্যাম পেলাম, গাড়ি ঘোড়া দেখেই বোঝা যাচ্ছে যে অনেক টুরিস্ট আসছে। ওদের এই লাইটিংগুলো হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর, অনেক ভালো লাগে। এই সাইডটা হচ্ছে জুস কর্নার, কফি জুস। আর ওই সাইডটাতে হচ্ছে পুল সাইড। তাও যেহেতু এখন রাতের বেলা আমরা আর ওইদিকে যাব না, আমরা দেখি। এই পাশে হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে, ওদের এখানে বসার ব্যবস্থা আছে। হাঁটতে হাঁটতে আমি অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তো ভেতরে বসেই আমি জুস অর্ডার করেছিলাম। এটা ছিল পাপায়া জুস। জুসটা অনেক ফ্রেশ ছিল। জাহি, তারপর তোকি, জ্যান, ওরা সবাই পুল সাইডের দিকে ঘুরতে গিয়েছিল। আমরা আর ওই দিকটাতে যাইনি, আমি অনেক টায়ার্ড ছিলাম, এত হাঁটাহাঁটি করা এখন আর পসিবল না। তারপর আমরা জুস শেষ করে আবার একটু বের হলাম আপনাদেরকে একটু ঘুরে দেখানোর জন্য। এখন অনেক বেশি সুন্দর করেছে চারপাশটা। মারমেইডের পেছনের সাইডটা এত বড় স্পেস নিয়ে ওরা এখন কাজ করেছে। দিনের বেলায় আসলে হয়তো আরও বেশি ভালো লাগতো, যেহেতু আমরা হঠাৎ প্ল্যান করে গিয়েছি রাতের বেলায়, তাই আর ওপাশটা ভালোভাবে ঘুরে দেখতে পারিনি। কিছুক্ষণ পরেই আমাদের ফুড চলে এসেছে। আমরা বাটার নান আর হচ্ছে চিকেন তন্দুরিটা অর্ডার করেছিলাম, সাথে ছিল ম্যাশ পটেটো, এটা খুবই মজার ছিল। তারপর কিছু ফ্রেশ ভেজিটেবল ছিল, খুবই মজার ছিল ওদের ফুড আইটেমটা, খুব ভালো লেগেছে। আর জাহির বাবার জন্য আর আমার জন্য আমরা দেশি মুরগির কারিটা নিয়েছিলাম আর প্লেন নান নিয়েছিলাম। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব তৃপ্তি নিয়ে খেয়ে এলাম, খুব ভালো লাগলো।